হ্যালো এভরিওয়ান, ডে নাইট এগ্রোতে আপনাদের স্বাগতম। আমার কফির গাছে দেখেন সুন্দর ফুল আসছে, আলহামদুলিল্লাহ। এই যে এখানে 3টা গাছ আছে। এখানে বেশি গাছ দেওয়ার কারণে খুব একটা ভালো জোর পাচ্ছে না। সো মোটামুটি তাও ভালো হয়েছে। এই যে 2টা ফুল খুব সুন্দর হয়েছে। এই যে সো আপনারাও মেক করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।